হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা দেখো, খুবই সুন্দর একটি পরিবেশে তোমাদেরকে নিয়ে এসেছি আজকে ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে প্রথমেই আমাদেরকে একটা বাস্কেট প্রয়োজন। সেই বাস্কেটটি দেখো, ওয়াও কত সুন্দর একটি লাল বাস্কেট। দেখো এই বাস্কেটটি এখন খালি আছে। আমরা এখন টয় মিনিয়েচার কালেক্ট করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দেখাবো। ওয়াও দেখো কত সুন্দর একটি বার্গার সেট। হো ফুড আইটেম থেকে নেওয়া খুবই সুন্দর একটি বার্গার সেট। দেখো এটার ভিতরে অনেক রকমের ফুড প্রোডাক্ট রয়েছে বার্গার, পিৎজা। ওয়াও দেখো KFC। ওয়াও দেখো কত সুন্দর, খুবই সুন্দর একটি বার্গার সেট খুবই সুন্দর, অসাধারণ। দেখো খুবই ভালো মানের প্লাস্টিক দ্বারা তৈরি টয় বার্গার সেট, খুবই সুন্দর। এটার ভিতরে রয়েছে অনেকগুলো ফুড আইটেমস। তো বন্ধুরা রেখে দিব এটা আমাদের বাস্কেটের মধ্যে। চলো দেখি আর কোথায় কি আছে। ওয়াও দেখো বন্ধুরা কত সুন্দর একটি ভ্যানিটি ব্যাগ। ওয়াও অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি ভ্যানিটি ব্যাগ। দেখো খুবই সুন্দর, খুবই ভালো মানের প্লাস্টিক দ্বারা তৈরি এই ভ্যানিটি ব্যাগটি। এটার ভিতরে টাকা পয়সা রাখা হয়। বন্ধুরা দেখো খুবই সুন্দর, এটাকেও রেখে দেবো আমাদের বাস্কেটে। চলো আর খুঁজি গিয়ে। ওয়াও দেখো বন্ধুরা, এখানে একটি গ্যাস ওভেন রয়েছে, খুবই সুন্দর, পিঙ্ক অ্যান্ড ব্লু কালার কম্বিনেশন, খুবই ভালো মানের প্লাস্টিক দ্বারা তৈরি। দেখো বন্ধুরা খুবই সুন্দর, এটাকেও আমরা রেখে দেব আমাদের বাস্কেটে। চলো। ওয়াও দেখো বন্ধুরা, একটি হেয়ার মেশিন। ওহো খুবই সুন্দর একটি হেয়ার মেশিন। এটা দিয়ে চুল শুকানো হয়, খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি, ব্লু অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এটাকেও রেখে দেবো আমাদের বাস্কেটে। চলো। ওয়াও দেখো বন্ধুরা কত সুন্দর একটি রিক্সা। ওয়াও টয় রিক্সা, বাংলাদেশি রিক্সা, খুবই জনপ্রিয় রিক্সা। এটি একটি পরিবহন। ওয়াও দেখো 3 হুইলারের অরেঞ্জ অ্যান্ড ব্লু কম্বিনেশনের খুবই সুন্দর একটি রিক্সা। চলো এটাকে রেখে দিই আমাদের বাস্কেটে, খুঁজি নতুন কিছু টয়। ওয়াও দেখো বন্ধুরা, এখানে একটি রয়েছে ওয়াচ। ওয়াও খুবই সুন্দর একটি ঘড়ি, দেয়াল ঘড়ি। ও ইয়েলো অ্যান্ড পিঙ্ক কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি ওয়াচ। রেখে দিব এটা আমাদের বাস্কেটে। ওয়াও দেখো বন্ধুরা, এটি একটি হেয়ার ব্রাশ। ও খুবই সুন্দর একটি চিরুনি, স্কাই ব্লু কালারের, খুবই সুন্দর একটি চিরুনি। এটা দিয়ে চুলগুলোকে সুন্দরভাবে গোছানো হয়, খুবই সুন্দর একটি চিরুনি। এটাকেও রেখে দেব আমাদের বাস্কেটে। চলো গিয়ে খুঁজি আর কিছু আছে কিনা। ওয়াও দেখো বন্ধুরা, খুবই সুন্দর একটি হেয়ার ক্লিপ। ওহো পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটি হেয়ার ক্লিপ, খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি। ওয়াও রেখে দিব এটা আমাদের বাস্কেটে। ওয়াও দেখো বন্ধুরা, খুবই ছোট্ট একটি পানির বোতল, খুবই সুন্দর পিঙ্ক কালারের। দেখো এটাকেও রেখে দেব আমাদের বাস্কেটে। খুঁজি আর কোথায় কি আছে। ওয়াও দেখো বন্ধুরা, এখানে দুটি ফুড আইটেম। ওহো এটা একটি ভুট্টা, খুবই সুন্দর অরেঞ্জ কালারের। দেখো বন্ধুরা, প্লাস্টিকের তৈরি একটি ফুড, এটার নাম ভুট্টা। রেখে দেব এটা আমাদের বাস্কেটে। ওয়াও দেখো আরেকটি ফুড। ওহো এটাকে বলে বেগুন, খুবই সুন্দর। রেখে দেবো এটা আমাদের বাস্কেটে। চলো খুঁজি। ওয়াও দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটি মিডিয়া কোম্পানির একটি ফ্রিজ। ওহো দেখো হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি ফ্রিজ। নিচে রয়েছে নর্মাল, উপরে রয়েছে ডিপ। দেখো খুবই সুন্দর একটি মিডিয়া ফ্রিজ। এই যে দেখাচ্ছি তোমাদেরকে উপরের ডিপটা। ওয়াও দেখো এটাকেও রেখে দেবো আমাদের বাস্কেটে। চলো খুঁজি আর কোথায় কি আছে বন্ধুরা। ওয়াও দেখো কত সুন্দর একটি দোলনা। ওহো খুবই সুন্দর, দেখো কত সুন্দর দোলতেছে। ওহো ব্লু অ্যান্ড পার্পল কালারের খুবই সুন্দর একটি টয় দোলনা, খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি। এটাকেও রেখে দেবো আমাদের বাস্কেটে। চলো খুঁজি। ওয়াও দেখো কিচেন সেট থেকে নেওয়া দুটি বাটি। ওহো খুবই সুন্দর পিঙ্ক অ্যান্ড ব্লু কালার কম্বিনেশন। এই দেখো আরেকটি। ওহো খুবই সুন্দর, খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি। এটাকেও রেখে দেবো আমাদের বাস্কেটে। চলো খুঁজি আর কোথায় কি আছে।
ও দেখো কত সুন্দর একটি পরিবেশের মাঝে তোমাদেরকে নিয়ে এসেছি। ওয়াও দেখো বন্ধুরা, ওহো সিটি বাস, ও খুবই সুন্দর। ওয়াও 4 হুইলার ডাবল ডেকার সিটি বাস, খুবই সুন্দর। দেখো বন্ধুরা, খুবই সুন্দর একটি ডাবল ডেকার সিটি বাস। এটাকেও রেখে দেবো আমাদের বাস্কেটে। চলো খুঁজি। ও দেখো কেএফসি সুপার শপ। ও দেখো কতগুলো ফুড আইটেম আছে এখানে। ওয়াও ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন লেগ পিস, তারপরে বার্গার, অনেক অনেক আইটেম। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদেরকে এগুলো আনপ্যাক করে দেখে দেবো বন্ধুরা। খুবই সুন্দর একটি কেএফসি সুপার শপ, রেখে দেবো এটা আমাদের বক্সে। ওয়াও চলো খুঁজি আর কোথায় কি আছে বন্ধুরা। ওয়াও দেখো আজকের ভিডিওর লাস্ট যেটি, সেটা এখন পেয়ে গেছি। ওয়াও দেখো কত সুন্দর একটি কিচেন সেট। ওয়াও রয়েছে এখানে গ্যাস ওভেন, একটি ফ্রাই প্যান রয়েছে, আর একটি রয়েছে কড়াই, খুবই সুন্দর। দেখো গ্লাস সেট, স্মো, তারপরে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। রয়েছে একটি কল, খুবই সুন্দর একটি কিচেন সেট। আর কোথায় কি আছে রেখে দেব এটা আমাদের বাস্কেটের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।